शांति 4/6/2022 प्रातः मूली ओम शांति बाप दादा मधुबन बाबा बोले छे मीठे बच्चे तुम्हारा जगदम्बा कामधेनुर पुत्र और कन्या तुम्हारे सबार मनोकामना पूर्ण करते हबे निजेर भाई बोन के सत्यिकारे रास्ता बोलते हबे। प्रश्न तुम्हारा बच्चारा बाबार द्वारा कौन रेसपन्सिबिलिटी बा दायित्व पेयेछो? उत्तर बाबा बोलछे बच्चे बेहदेर बाबा बेहदेर सुख दिते एसेछे ताई तोमादेरो दायित्व घरे घरे ए परिचय बा सन्देश देवा बाबार मददगार हुए घर घर के स्वर्ग बनाओ काटाके फूल बनानो सेवा करो बाबार समान निरहंकारी निराकारी हुए सबार सेवा करो सारा दुनिया के रावण दुश्मनेर जेल थेके मुक्त करो एटाई हलो सबथेके बड़ो रेसपन्सिबिलिटी तोमादेर बाच्चादेर। गीत माता ओ माता तुहे भाग्य विधाता ओम शांति। तो ये मातादेर महिमा भारते ही गावा है जगदम्बा बराबर भाग्य विधाता तार नाम ही रखा है कामधेनु अर्थात सबार कामना पूर्ण करे वर्षा से कोथा थेके पेयेछे शिव बाबा द्वारा जगदम्बा और जगत पिता वर्षा पाए बाच्चादेर ए निश्चय हुए जे आम्रा आत्ता आत्ता के आम्रा देखते पाई ना बा जानते पारी किन्तु देखते पाई ना ताई ना स्थूल चोखेर द्वारा जीव और आत्ता आत्ता हलो आत्ता जीव हलो शरीर आत्ता अविनाशी शरीर तो विनाशी जा ए चोख दिए देखा जाए आत्मार साक्षात्कार है बोले विवेकानंद आत्मार साक्षात्कार करेछिलो किन्तु बुझते पारेनी बाच्चारा बोझे आम्रा निजेर आत्मार साक्षात्कार जदि करी जेरकम बाबारो करी अर्थात बाबाओ जेरकम देखते सेरकमई आत्मा देखते ताई बोलछे जेरकम आत्मा सेरकमई आत्मार बाबा कोनो पार्थक्य नेई बुद्धि थेके बुद्धि द्वारा एखन शुधु आम्रा जानी जे एटा हलो बाबा एटा हलो बाच्चा सब आत्मारा से बाबा के याद करे चोख दिए तो ना निज आत्मा के देखा जाए ना बाबार आत्मा के देखा जाए से हलो परमात्मा परम धामे थाके सुप्रीम परमात्मा भक्ति मार्गेओ जारा खूब भक्ति करे तो तादेर साक्षात्कार है एरकम ना जे उनकी आत्मा इस शरीर में इस समय है नहीं उनकी आत्मा तो पुनर्जन्म में चली गई तै ना आत्मा की होच्छे पुनर्जन्मे चले जाए भक्ति मार्गे जे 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 भावना निये जार पुजो करे तार साक्षात्कार है तै ना शुधु साक्षात्कार है एरकम ना जे से आत्मा तार मध्ये आबार प्रवेश करे ना देवी देवतार आत्मा तो पुनर्जन्मे चले जाच्छे बाबाय से साक्षात्कार कराय अनेक चित्र बसे बनाय भक्तिते जाके पुतुल पूजा बोले भावना रखार कारणे अल्पकाल सुखेर भाड़ा अल्प पेये जाए तोमादेर बेहदेर सुखेर ब्यापारी तो आलादा तोमरा जानो आम्रा स्वर्गेर बादशाही निच्छी भक्तिर द्वारा केउ स्वर्गे जेते पारे ना जखन भक्ति पुरो हये जाए अर्थात दुनिया पुरानो हय तखनी आबार कलियुगेर परे सत्यजुग नतून दुनिया आसे कारो बुद्धिते एगुलो बसे ना सन्यासीराओ बोले अमुके ज्योतिर मध्ये मिशे गेछे किन्तु एरकम हय ना तोमरा एखन ईश्वरीय बुद्धि पेयेछो जाके श्रीमद बोले अक्षर कत भलो श्री श्री भगवानुवाच तो बाबा बोलछे वही स्वर्ग का मालिक अर्थात नरसे नारायण बनाते हैं बाबाई की करे स्वर्गेर मालिक अर्थात नर थेके नारायण बनाच्छे तुमरा श्रीमते विश्व राज्य पाच्छो श्री श्री 108 मालार खूब महिमा आछे आठ रत्नेरो माला है सन्यासीरा की करे जपे एकटा कापड़ बनाय ताके गोमुख बोले आर तार भेतरे हाथ दिए माला जपे बाबा बोले निरंतर याद करो ताहले उन्होंने फिर माला फेरने का अर्थ उठा लिया बाबा आमादेर बोलछे निरंतर याद करो और ओरा सेटा ना बुझे ओई कापड़ेर मध्ये माला रेखे माला जपते थाके बाच्चारा जाने एखन पारलौकिक बाबा एसे आमादेर निजेर बानिएछे ब्रह्मा द्वारा प्रजापिता ब्रह्मा आछे तार माने प्रजा माताओ आछे जगदम्बाके जगतेर माता आर लक्ष्मीके विश्वेर महारानी बला हय विश्व अम्बा बोलो बा जगदम्बा बोलो बा ब्यापार एक ही तुम्हरा बाच्चा तो एटा कुटुम हये गेलो ना आत्मीय जे जगत पिता जगत माता आर तुम्हरा बाच्चा ताहले आमरा एकटा परिवार हये गेलाम तुम्हरा बाच्चारा सबार मनोकामना पूर्ण करो जगदम्बार तुम्हरा पुत्र आर कन्या बुद्धिते ए नेशा थाके आमरा निजेर भाई बोनके रास्ता बोलबो
খুব সহজ। ভক্তি মার্গে তো কষ্ট অনেক, কত হঠযোগ প্রাণায়াম আদি করে, নদীতে গিয়ে স্নান করে, খুব কষ্ট করে। এখন বাপ বলে, তোমরা তো এই কষ্ট করতে করতে ভক্তির ক্লান্ত হয়ে গেছো। ব্রাহ্মণদেরই বোঝানো হয়, যে বোঝে নিরাকার পরমপিতা পরমাত্মার সাথে আমাদের কী সম্বন্ধ সে তো বুঝে যায়। শিব বাবা অক্ষর শোভা দেয়, রুদ্র বাবাও আমরা বলি না, শিব বাবা অক্ষরটাই শোভা পায়। বলাই হয় শিব বাবা, এটা খুব ইজি। নাম তো বাবার আরও অনেক আছে, কিন্তু অ্যাকিউরেট নাম হলো শিব বাবা। শিব মানে বিন্দি, রুদ্র মানে বিন্দি না। হয়তো বলে শিব বাবা, কিন্তু বোঝে কিছুই না মানুষ। শিব বাবা আর আমরা হলাম কি, শালিগ্রাম। এখন তোমরা বাচ্চাদের ওপর অনেক রেসপন্সিবিলিটি আছে। যেরকম গান্ধী ভাবতো যে ভারতকে এই বিদেশিদের থেকে মুক্ত করতে হবে, তো সেটা তো হলো হদের ব্যাপার, লিমিটেড। বাবা তোমাদের বাচ্চাদের রেসপন্সিবল বানায়, খাস ভারত আর সমগ্র দুনিয়া মায়া রাবণ দুশ্মন থেকে ছাড়াতে হবে। খাস ভারতকে আর আম সারা দুনিয়াকে আমাদের কোন দুশ্মন থেকে ছাড়াতে হবে, মুক্ত করতে হবে, মায়া রাবণ থেকে। এই দুশ্মন, এই শত্রু আমাদের অনেক দুঃখ দিয়েছে, তার উপর জিত পেতে হবে। যেরকম গান্ধী ফরেনার্সদের ভাগিয়েছিল, এই রাবণও সব থেকে বড় ফরেনার, বিদেশি। দাপরে এই রাবণ প্রবেশ করেছে, কেউ জানতেও পারেনি। রাবণ এসে সারা রাজ্য ছিনিয়ে নিয়েছে। এটা হলো সব থেকে পুরানো ফরেনার রাবণ, যে ভারতকে এরকম কাঙ্গাল বানিয়ে দিয়েছে। তার মতে ভারত এইরকম ভ্রষ্টাচারী হয়ে গেছে, এই শত্রুকে ভাগাতে হবে। শ্রীমৎ বাবা দেয় যে রাবণকে, রাবণ কীভাবে যাবে, চলে যাবে, তোমাদের বাবার মদদগার হতে হবে। বাবার হয়ে আর যদি তুমি পরমতে চলো, তাহলে তুমি একদম নিচে নেমে যাবে, উঁচু পথ পেতে পারবে না। গাওয়া হয় হিম্মতে বাচ্চে মদদে বাপ। তো আমরা যদি হিম্মত করি, সাহস করি, তাহলে বাবা অবশ্যই আমাদের হেল্প করে। তোমরাই হলে খুদাই খিদমতগার, অর্থাৎ ঈশ্বরীয় সেবাধারী। খুদা এসে তোমারই খিদমত করতে, তো খুদাকে যে খুদ আসে, তাহলে শিব বাবা, শিব বাবা এসে আমাদের সেবা করছে। তো তাকে ইয়াদ করতে হে কি হে পতিত পাবনা, তাকে আমরা এতদিন ধরে ডেকেছি, হে পতিত পাবন এসো, তাই তো সে এসেছে। খিদমত করনে ওয়ালোকো সার্ভেন্ট কাহা যাতা হে, যে সেবা করে তাকে কি বলে, সার্ভেন্ট। তো বাবা কত নিরহংকারী আর নিরাকার, সে বলছে আমি তোমাদের সার্ভেন্ট। তো নিরহংকারী আর নির্বিকারী বাবা আমাদেরও বানাচ্ছে, আমাদের শেখাচ্ছে যে বাবার মতো কি করে নিরহংকারী আর নির্বিকারী হতে পারি। আপ সমান বানিয়ে কাটাকে ফুল বানাতে হবে, গ্যারেন্টি আমরা করি যে আমরা বিকারে কখনো যাব না। তো রাবণ হলো সব থেকে পুরানো শত্রু, এর ওপর জিত পেতে হবে। অনেকে তো লেখে বাবা আমি হার খেয়ে গেছি, আবার কেউ কেউ তো বলেও না, এক তো নাম বদনাম করে, সদ্গুরুর নিন্দা করায়, তো তার মানে সে নিজেরই লোকসান করে। তোমরা বাচ্চারা জানো এখন আমরা শিব বাবার নাতি আর নাতনি, প্রজাপিতা ব্রহ্মার বাচ্চা। ব্রহ্মাও বর্ষা শিব বাবার থেকেই নেয়, তোমরাও শিব বাবার থেকেই বর্ষা নাও। বাচ্চারা জানে বাবার থেকে কল্প আগেও আমরা বর্ষা নিয়েছিলাম। আত্মা বোঝে, আত্মাই এক শরীর ছেড়ে দ্বিতীয় শরীর নেয়, শরীরেরই তো নাম হয়। শিব বাবা তো শুধু নলেজ দেওয়ার জন্য শরীর লোন নেয়। শিব ভগবান উবাচ ব্রহ্মার তন্দারা, বাকি বেশি কথায় যাওয়ার দরকার নেই। আত্মা বেরিয়ে যায়, তারপরে কি হয়, কিভাবে আসে, এই কথাগুলোকে জেনে কোনো লাভ নেই। এটা তো সাক্ষাৎকার, যা কিছু হয় ওটা সাক্ষাৎকারই হয়। সূক্ষ্মবতনের রাস্তা এখন খোলা আছে, অনেক আসে আর যায়, এতে জ্ঞানযোগের কোনো ব্যাপারই নেই। তো সূক্ষ্মবতনে সাক্ষাৎকার হতেই পারে, এর সাথে জ্ঞানযোগের কোনো সম্পর্ক নেই। তো ভোগ লাগাতে আত্মা আসে, খাওয়ায় দাওয়ায় এগুলো সব হলো চিটচ্যাট, তাই না? আমরা সূক্ষ্মবতনে ভোগ লাগাই। বাবার ওপর বাচ্চাদের খুব ভালোবাসা আছে, সেরকম বাবারও বাচ্চাদের উপর খুব ভালোবাসা আছে, বাবা বাচ্চাদের খুবই ভালোবাসে। তোমরা বাচ্চারা বলো, বাপ দাদা আমি এসেছি, শিব আর প্রজাপিতা ব্রহ্মা। শিবও আছে তো প্রজাপিতা ব্রহ্মা, ব্রহ্মাকে বলা হয় গ্রেট গ্রেট গ্র্যান্ডফাদার, কত বড় এটা ঝাড়।
इनको शिव बाबा तो नहीं कहेंगे, तो ब्रह्मा के कि आमरा शिव बाबा बोलबो? ना। तो बाबा बोलछे एटा हलो मानुष सृष्टिर कल्पवृक्ष, एटा कर्पोरियालेर ब्यापार अर्थात साकार सृष्टि, सब वंश थेके ये पहला नम्बर मुख्य बिरादरी गाई जाती है। कोनटा? आदि सनातन देवी देवता धर्म। बड़ो नाटक एटा, एखन बाच्चारा भालोभावे बोझे, केउ हयतो बोझेओ ना। इतना तो समझते होंगे बरोबर शिव बाबा सबका बाप है। बाबा बोलते जे बोझे ना से तो यटुकू बोझे जे बरोबर शिव बाबा सबार बाबा। वर्षा पाई दादार थेके, इनको भी उनसे मिलता है अर्थात ब्रह्मा बाबाओ शिव बाबार थेके ही पाए। तो बाबा बोलते अच्छा ब्रह्मा के भूले जाओ, तुम्हारे आशीर्वाद हो गए, बाकी आर की एखन आर दालाल के याद करो ना। शिव बाबार साथे आशीर्वाद हो गए, एखन ब्रह्मा दालाल के याद करो ना। बाबा बोलछे ब्रह्मा बाबा दालाल, ब्रह्मा बाबा की कराच्छे शिव बाबार साथे आशीर्वाद कराच्छे एंगेजमेंट। बोलछे बच्चे, बाबा आमादेर की बोले बच्चे, तो आत्मादेर साथेई बाबा कथा बोले, आत्मा याद करे बाबा एसे आमाके पावन बानाओ। बाबा बोले आमाके याद करो ताहले तुमी पावन हो जाबे, आर कोनो उपाय नेई, शांतिधाम थेके आबार तोमादेर स्वर्गे पाठिये देव। एटा हलो पियार घर अर्थात बाबार बाड़ी, আর সত্যযুগ হলো শ্বশুর বাড়ি। তো বাবা বলছে বাপের বাড়িতে যেবার আদি নেহি পেহেনতে হে, হ্যাঁ বিয়ের আগে বলছে যে সোনা গয়না পরে না, কায়দা নেই, এ তো আজকাল ফ্যাশন হয়ে গেছে। এই সময় তোমরা জানো আমরা শ্বশুর বাড়ি গিয়ে এই সব পরবো। বিয়ের সময় কন্যাকে প্রথমে কন্যার শরীর থেকে কী করে সব সোনা গয়না এগুলো খুলে নেয়, পুরানো কাপড় পরিয়ে দেয়। তোমরা জানো বাবা আমাদের শৃঙ্গার করছে শ্বশুরবাড়ি নিয়ে যাওয়ার জন্য। সত্যযুগে শ্বশুরবাড়িতে 21 জন্মের জন্য আমরা সদাকালের জন্য থাকব। হ্যাঁ, তার জন্য পুরুষার্থ করতে হবে, পবিত্র থাকতে হবে, গৃহস্থ ব্যবহারে থেকে কমল ফুল সমান হতে হবে, এটা অন্তিম জন্ম। বাবা বোঝায় প্রথমে অব্যভিচারী শতপ্রধান ভক্তি ছিল, এখন তমপ্রধান ভক্তি হয়ে গেছে। বোম্বেতে গণেশের পূজা হয় তো লাখ লাখ টাকা খরচ করে, দেবতাদের ক্রিয়েট করে, তাদের পালনা করে, আবার ডুবিয়ে দেয়, বিনাশ করে দেয়। এখন তোমাদের বাচ্চাদের এগুলো ওয়ান্ডার লাগে, তোমরা বোঝাতে পারো এটা কী রসম রিবাজ। দেবীদের জন্ম দিলে, পূজা করলে, খাওয়ালে দাওয়ালে, কত সুন্দর সাজালে, আবার ডুবিয়ে দিলে, এটা ওয়ান্ডার না? তুলসীর বিয়ে কৃষ্ণের সাথে দেখায়, বড় ধুমধাম করে বিয়ে দেয়। ফরেনার্স এইরকম কথা শুনে ভাবে হয়তো এরকম হয়, তো কী কী বসে গল্প বানিয়ে দিয়েছে। এখানে তো জুয়া আদি খেলার কোনো ব্যাপারই নেই, দেখায় না পাশা খেলছিল তো, ওরা তো বলে দেয় পাণ্ডবরা পাশা খেলেছে বা জুয়া খেলেছে। দ্রৌপদী পর দাও রাখা, তাই না, দ্রৌপদীকে বাজি রেখে কি কি কথা বানিয়ে লিখেছে। তো এর দ্বারা রাজযোগের কথা একদমই হারিয়ে যায়। এখন বাবা বলে তুমি আমাকে ইয়াদ করো, এটা তো একদম সহজ, বুদ্ধিতে আসা চায় আমরা 21 জন্মের জন্য স্বর্গ ক্ষীরসাগরে যাচ্ছি। এখন এটা হলো বিষয়সাগর, বিষয়সাগর থেকে বের হয়ে ক্ষীরসাগরে আমরা যাচ্ছি। তোমাদের এটা হলো নতুন কথা, মানুষ শুনে ওয়ান্ডার হয়ে যায়। তোমরা বাচ্চারা বোঝো বড়বার স্বর্গে আমরা খুব সুখী থাকব, আমরা বিশ্বের মালিক হব, সেখানে আমাদের রাজধানী কেউ ছিনিয়ে নিতে পারবে না। এখন তো কত পার্টিশন, লড়াই ঝগড়া করতে থাকে। তোমাদের বাচ্চাদের বোঝানো হয় তোমাদের আসল শত্রু হলো রাবণ, এর উপর তোমরা কল্পে কল্পে জিত পাও, মায়া জিত, জগৎ জিত হয়ে যাও, এটা হলো হার জিতের খেলা। তোমরা জানো আমরা বিজয় অবশ্যই পাব, ফেল নেহি হো সকতে, বিনাশ সামনে খাড়া হে। বাবা বলছে বিনাশ সামনে খাড়া, আর আমরা ফেল হব না, রক্তের নদী বইবে, বিনাশে কী হবে, রক্তের নদী বইবে, কত মানুষ মারা যাবে, কত একদম মৃত্যুর একদম দৃশ্য দেখতে হবে। তো একে নরক অথবা ভ্রষ্টাচারী পতিত দুনিয়া বলা হয়, গাওয়াও তো হয় না পতিত পাবন এসো। বাবা বলে যেরকম তোমরা আত্মারা স্টার, আমিও স্টার, আমিও ড্রামার বন্ধনে বাধা, তো ড্রামার বন্ধন থেকে কেউ মুক্ত হতে পারবে না। না হলে বাবার কী দরকার ছিল যে পতিত দুনিয়ায় আসার? তো বাবাও ড্রামার বন্ধনে বাধা, ড্রামাতেই আছে, বাবাকে আসতে হবে, বাবা তো পরমধামে থাকে। তো এই ড্রামায় প্রত্যেকে নিজের নিজের পার্ট বাজায়, কোনো এখানে চিন্তার ব্যাপার নেই। তো আমরা কারো পার্ট দেখে অনেক সময় কনফিউজড হয়ে যায় না, ও কেন এরকম করছে,
ও একটুও ভালো কাজ করছে না, ওর কি কোনো বিবেক নেই, ও এত মিথ্যা ছল কপট করছে। তো বাবা বলছে ওর ড্রামাতে ওটাই পার্ট আছে, এটাতে কোনো চিন্তার ব্যাপার নেই। এখানে তোমরা নেশায় ফকুর মে বেফিকার রাইতে হো, বিলকুল সিম্পল। বাবা বলছে একদম বেফিকার, নিশ্চিন্ত থাকো, একদম সহজ। বাবা কোনো কষ্ট দেয় না, শুধু বলে তুমি বাবাকে ইয়াদ করো আর অন্য কেউ করাও। বেহদের বাবা বেহদের সুখ দিতে এসেছে, ঘরে ঘরে তোমাদের নিমন্ত্রণ দিতে হবে, এত কাজ তোমাদের করতে হবে, তোমাদের বাচ্চাদের উপর অনেক বড় রেসপন্সিবিলিটি, তাই না? তো আমাদের প্রত্যেককে বাবার পরিচয় দিতে হবে, কত বড় বাবা দায়িত্ব দিচ্ছে। মায়াও দেখো একদম সত্যনাশ করে দেয়, ভারত কত দুঃখী হয়ে গেছে, দুঃখ মায়াই দিয়েছে। এখন তোমাদের বাচ্চাদের বাবা কি মদত কর, বাবাকে কি করতে হবে, মদত করতে হবে, কাঁটাকে ফুল বানাতে হবে। তোমরা জানো আমাদের এই ব্রাহ্মণ কুলে কত রকমের ফুল আছে, সার্ভিস যদি করো তাহলে পদও উঁচু পাবে, না হলে প্রজায় চলে যাবে। মেহনত না, অনেক বাচ্চা আছে সার্ভিসেই লেগে থাকে, অনেক বাচ্চাদের, অনেক বাচ্চারা আবার ছুটিও পায় না, হ্যাঁ মানে পারমিশন পায় না, খুব মার খায়, বাড়ির পারমিশন পায় না, মার খায়। কিন্তু এতে হিম্মত চাই, ডরনা নেহি চাইয়ে, ভয় পেলে চলবে না, ঠিক পরিস্থিতি ঠিক হয়ে যাবে। বাহাদুরি চাই, নষ্ট মোহাও হতে হবে, মোহও কম না, খুব প্রবল। তো বাবা বলছে বড় লোকের যদি কেউ কোনো সন্তান বাবা সেন্টারে আসে তাহলে তার দেহ অভিমান মানে ছাড়ার জন্য প্রথমেও তাকে বলা হয় ঝাড়ু লাগাও, বাসন মাজো, দেখে যে তার মধ্যে দেহ অভিমান আছে কিনা। তার যদি মনে হয় আমি বড় লোক আমাকে এগুলো বলছে, তাহলে কি হলো, সে থাকতে পারবে না না বেশি দিন, তো পরীক্ষা তো বাবা নেবে। আচ্ছা, মিঠে মিঠে সিকিলাধে বাচ্চো প্রতি মাত পিতা বাপ দাদা কা ইয়াদ পেয়ার অর গুড মর্নিং, রুহানি বাপ কি রুহানি বাচ্চো কো নমস্তে, হাম রুহানি বাচ্চো কি রুহানি মাত পিতা বাপ দাদা কো ইয়াদ পেয়ার গুড মর্নিং আর নমস্তে নমস্তে নমস্তে। শুক্রিয়া বাবা, আপকো লাখ লাখ শুক্রিয়া। তো ধারণার জন্য মুখ্যসার এক, শ্রীমতে বাবার পুরো পুরো মদতগার হতে হবে, পরমত বা মনমতে চলা যাবে না, নষ্ট মোহা হয়ে হিম্মত সাহস রেখে সার্ভিসে লেগে যেতে হবে। দুই, এখন আমরা বাপের বাড়িতে আছি, এখানে কোনো প্রকারের ফ্যাশন আমাদের করা যাবে না, নিজেকে জ্ঞান রত্নের দ্বারা সাজাতে হবে আর পবিত্র থাকতে হবে। বরদান, দুঃখকে সুখে আর গ্লানিকে প্রশংসায় যে পরিবর্তন করে সেই পূর্ণ আত্মা ভব। পূর্ণ আত্মা সেই যে কখনো কাউকে দুঃখ দেয় না আর না দুঃখ নেয়, বরং দুঃখকেও সুখে রূপে স্বীকার করে নেয়, গ্লানিকেও প্রশংসা ভেবে স্বীকার করে, তবেই তাকে বলবে পূর্ণ আত্মা। এই পাঠ সদা যেন পাক্কা থাকে যে গালি যে দিচ্ছে বা যে দুঃখ দিচ্ছে সেই আত্মাকেও নিজের করুণার স্বরূপ দ্বারা, করুণার দৃষ্টি দ্বারা দেখতে হবে, গ্লানির দৃষ্টি দ্বারা দেখলে হবে না। সে যদি গালি দেয় তুমি ফুল চড়াও তাকে, ফুল বর্ষণ করো, তবেই বলবে পূর্ণ আত্মা। স্লোগান, বাপ দাদার নয়নে যে সমাহিত থাকে সেই এই জাহানের নূর, অর্থাৎ রত্ন মণি, নূরে জাহান হে, এই বিশ্বের সেই মণি সেই নূর, ঠিক আছে, যে বাবার নয়নে থাকে সে এই বিশ্বেরও নূর। ওম শান্তি।